হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি বড়লোক নিয়ে। ছোট সাউন্ড বক্স পাওয়ার ওকে, বাট বাজে না বন্ধুরা। এটা একটা ছোট সাউন্ড বক্স, এক্সট্রা করে ব্লুটুথ লাগানো, দেখুন সব কিছুই এক্সট্রা করে লাগানো, ভলিউম টলিউম এক্সট্রা করে, অডিও লাগানো ভিতরে। এর আগে এক মিস্ত্রি কাজ করছিল, চলেন তারপরে আপনার পাওয়ারটা দিয়ে একটু দেখি। বন্ধুরা আমরা পাওয়ারটা দিয়ে নিয়েছি, দেখেন এখানে লাইন চলে আসছে, ব্লুটুথ এফএম সব কিছুই করতেছে, কিন্তু কোনো সাউন্ড নাই বা অডিও নাই। এটাতে কোনো সাউন্ড বা অডিও নাই। ফুল সার্ভিসিং ভিডিও আমরা নেক্সট পার্টে বানাবো। লাইক পয়েন্ট দিয়ে সাথে থাকবেন, ধন্যবাদ।